নমস্কার বন্ধুরা, আমি শম্ভু। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার অ্যাকোরিয়ামের একটা ছোট্ট ভিডিও। অ্যাকোরিয়াম আমি রাখছি অনেক দিন হলো, প্রায় 2005-06 সাল থেকেই আমি রাখি। এটা আমার প্রথম শখ আর কি। তো তখন আমি একসঙ্গে অনেক মাছ রাখতাম, যা মাছ পেতাম ভালো লাগতো নিয়ে চলে আসতাম, সবাইকে একসঙ্গেই রেখে দিতাম। কিন্তু পরবর্তীকালে বুঝলাম যে একসঙ্গে তারা থাকার ফলে তাদের নিজেদেরও যেমন ক্ষতি হয়, একে অপরের সঙ্গে ফাইট করে মারা যায়, তেমনি জলও প্রচুর পরিমাণে নোংরা হয়, তো মেনটেন করতে অসুবিধা হতো। তো পরবর্তীকালে সেসব বুঝতে যখন পারলাম, তখন আমি টোটালি একটা প্রজাতির উপরেই চলে এলাম, সেটা হলো এই প্যারট, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে প্যারট বলে। তো আগে আমার 3টে ট্যাঙ্ক ছিল, ছোট ছিল বড় ছিল সব রকম মিলিয়েই। 4 ফুটেরও একটা করেছিলাম, কিন্তু তার মেনটেনেন্স করতে এতটাই অসুবিধা হয়, প্রায় 3-4 জন লাগতো সে ট্যাঙ্কটাকে নাবাতে। তখন তারপর তাকে ধুতে হতো ভালো করে, আবার ড্রাই করে তাকে জায়গা মতন রাখা, তারপর ডেকোরেশন করা, মানে প্রচণ্ড হ্যাপাজেট একটা ব্যাপার ছিল। এবং 2-3 বার সে নিচের কাজটা ফেটে গেছিলো জলের প্রেশারে, তারপর থেকে ওটাকে বাতিল করে দিয়েছি, কারণ সেটার জন্য 300 লিটারের মতন প্রায় জল ধরত। তো এখন বর্তমানে যেটা রয়েছে এটা 2.5 ফুটের অ্যাকোরিয়াম, স্ট্যান্ডার্ড সাইজ এটা। তো এটার মধ্যে আমি করছি এই প্যারট প্রজাতির মাছটাকে রাখছি। যে মাছগুলো দেখছেন এটা মোটামুটি 4 বছরের উপরের বয়স হয়ে গেছে। প্যারট করার পেছনে একটাই রিজন, প্যারট খুব হার্ডি মাছ হয়। এরা অ্যাগ্রেসিভ প্রজাতির মধ্যে পড়ে মাছ, মানে 2 রকম প্রজাতির মধ্যে মাছ হয়, একটা হলো অ্যাগ্রেসিভ, একটা নন অ্যাগ্রেসিভ। প্যারট অ্যাগ্রেসিভের মধ্যে পড়ে। প্যারট আছে, অস্কার আছে, চিকলেট আছে। এরা মানে অ্যাগ্রেসিভ মাছের সঙ্গেই থাকতে পারে। তাছাড়া যদি আপনি মানে অ্যাগ্রেসিভ মাছের সঙ্গে যদি নন অ্যাগ্রেসিভ কিছু ঢুকিয়ে দেন, নন অ্যাগ্রেসিভের মধ্যে পড়ে গোল্ডফিশ প্রজাতির সমস্ত কিছু। তারপর ছোটো যে মাছগুলো হয় তারা মানে ওদের সঙ্গে খাপ খাইয়ে মানিয়ে নিতে চলতে পারে না আর কি। মানে অ্যাগ্রেসিভ সবসময় নন অ্যাগ্রেসিভ মাছগুলোকে মেরে ফেলে, আর মানে এদের থেকে সাইজে যদি ছোট হয় তাদেরও অ্যাটাক করে দেয়। তো প্যারটের সঙ্গে আমি রেখেছিলাম চিকলেট, যেটা জল পাল্টাবার পরে ওয়েদারও চেঞ্জ হয়েছিল, সেই সময় সব আস্তে আস্তে মারা গেছে। তো আপাতত এই প্যারটগুলোই রয়েছে, চিকলেট আমি আবার ইনক্লুড করবো এই ট্যাঙ্কে। তো প্যারটের সঙ্গে আপনি চিকলেট, আপনি অস্কার এগুলো রাখতেই পারেন, এগুলো রাখা যায়, এরা নিজেদের মধ্যে ফাইট করবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন সাইজ যেন সব কটার সমান হয়। সাইজের তারতম্য হলে বড় মাছগুলো ছোট মাছগুলোকে মানে সমগোত্রীয় হলেও অ্যাটাক করে, এর ফলে মানে মারা যাওয়ার চান্সটা বাড়ে। আর কখনোই নন অ্যাগ্রেসিভ আর অ্যাগ্রেসিভ মাছ একসঙ্গে রাখা যায় না, অনেকেই রাখেন, প্রথম আমিও রাখতাম। কিন্তু এর ফলে কী হবে, আপনি মাছ আনবেন ভালোবেসে, কিন্তু মাছটা পরবর্তীতে যখন মরে যাবে তখন সেটা সবারই খারাপ লাগে, কেন এগুলো শখের জিনিস। তো প্যারটকে আমি খাওয়াই টেট্রাবিট বলে একটা খাবার পাওয়া যায় প্যারটের জন্য স্পেশাল। তো এতে এদের রঙও খুব গ্রো হয় এবং মাছটা বাড়েও খুব ভালো। মার্কেটে আপনি প্যারট 3-4 রকমের পেয়ে যাবেন, হলুদ, বেগুনি, এখন সবজিও কিছু একটা ওরা করে দিচ্ছে। তো জেনারেল ন্যাচারাল যে প্যারট বলতে যে একদম অরেঞ্জ কালার বা অরেন্ডা কালার যেটা বলে, এটাকে পাওয়া যায়, একটা হলুদ হয়। ঠিক আছে, হলুদটাও মানে থাকে কিছুদিন, কিন্তু অনেক পরে এরকমই মানে অরেঞ্জ কালারের মধ্যেই চলে আসে। আমার কাছেও একটা অরেঞ্জ প্রজাতির দুটো আছে আর হলুদ প্রজাতির দুটো আছে, যেটা একটু তারতম্য রঙে, সেটা আমি জানি বলেই বলতে পারবো, বা আপনারা ছবিতে মানে শেডে পড়লে বুঝতে পারবেন যে দুটো একটু হালকা অরেঞ্জ কালার, সেই দুটো হলো হলুদ। তো এরা মানে নোংরা এরাও করে খুব, মানে সেই মানে অন্যান্য গোল্ডফিশের তুলনায় এদের নোংরার হারটা কম। আর এরা কী করছে, নিচে যে বালিগুলো দেখছেন এগুলো বালি, যে পুরো চিনির মতন দেখছেন এটা বালি, এটা মার্কেট থেকে কিনতে পাওয়া যায়। তো এরা আমার অ্যাকোরিয়ামটা কখনোই সাজিয়ে রাখতে দেয় না, যতই সাজিয়ে রাখি ওরা মুখে করে বালি তুলে পুরো লণ্ডভণ্ড করে দেয়। এই যে দেখছেন এটা আমার সাজানোই ছিল, এটা লণ্ডভণ্ড অবস্থাতেই এখন রয়েছে। তো এটা বড় বড় যে ছোট ছোট পাথরগুলো হয় মুখ দিয়ে, সেগুলো সরিয়ে দেয়। আগে যে আমার অ্যাকোরিয়ামে প্যারট ছিল, ওই বড় বড় পাথরও মুখ থেকে দিয়ে ওরা এদিক ওদিক করতে, তার ফলে কোনো ডেকোরেশন কাজ করে না। দুটো কোরাল দেখতে পাচ্ছেন, এটা ভাই বড় বড় পাথরও আছে, দুটো কোরাল আছে। কোরালগুলো আর এই বড় পাথরগুলো আমার যখন 4 ফুটের অ্যাকোরিয়াম ছিল তখন আমি নিয়েছিলাম, একজন যাকে দিয়ে ট্যাঙ্কটা করিয়েছিলাম সেই আমায় এনে দিয়েছিল। তো কোরাল এখন মোটামুটি ব্যান্ড হয়েই গেছে, আমার কাছে দুটো রয়েছে, এটাকে আমি পরিষ্কার করে
বিভিন্ন সময় আবার ডেকোরেট করি। তো প্যারট দেখতে এটা আমার কাছে যেটা আছে এটা হলো ব্রিডিং প্যারট বলে। প্যারট কেন বলে আপনারা ওর মুখটা দেখলে বুঝতে পারবেন, পুরো টিয়া পাখির মতন মুখের এখান থেকে যে খাঁজটা আছে পুরো টিয়া পাখির, এর জন্য এদের প্যারট বলে। আর এর লেজটা দেখুন, এর লেজ কিন্তু জেনারেল মাছের যেমন লেজ হয় সেরকম কিন্তু নয় এটা। বাজারে অন্য প্যারটও পাবেন যাদের লেজটা সাধারণ যে মাছ হয় তাদের মতন লেজের আছে, কিন্তু এটা ব্রিডিং প্যারট বলে। এর কিন্তু লেজ সাধারণত মাছের যেমন হয় সেরকম নয়, এটা আপনারা একটু ভালো করে যদি নোটিস করেন বুঝতে পারবেন। তো প্যারট মাছ করি একটাই কারণ যে এটা খুব অনেক দিন ধরে টেকে, যেহেতু শখের জিনিস, চোখের সামনে যতদিন থাকবে সেটাই ভালো লাগে, তার জন্যই সমস্ত মাছ ছেড়ে আমি প্যারটেই চলে এসেছি। এরা আমার এখানেই 4-5 বছর হলো। আমার আগে একটা ছিল, সেটা 5-6 বছর টিকেছিল। সে আমার হাতের থাবাতেও তার জায়গা হচ্ছিল না, এতটাই বড় হয়েছিল। তো এটা লো মেনটেন্যান্সে খুব ভালো মাছ, আপনারা যে কেউ করতেই পারেন। তা এর পেছনে আরও রয়েছে যে আপনি ড্রাই ফ্রুট যদি চান ড্রাই ফ্রুটও খাওয়াতে পারেন, কেঁচো খাওয়ালে কেঁচো খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু টেট্রাবিট এদের জন্য সবচেয়ে উপযুক্ত। আর এর পাম্পের জন্য দেখছেন আমি একটা পাওয়ার ফিল্টার ব্যবহার করেছি। অনেকের কাছে টপ ফিল্টারও থাকে, কর্নার ফিল্টার থাকে, তারপর আন্ডার ম্যাট যেটা বলে সেই ফিল্টারও থাকে। যেমন আপনার যেটা সুবিধা আপনি রাখতে পারেন। আমি পাওয়ার ফিল্টার ইউজ করি, ইভেন ওই মোটরও চালানো হয় অক্সিজেনের জন্য। সেটা যখন পাওয়ার ফিল্টার চালায় ওটা বন্ধ রাখি, আপাতত সেটা বন্ধ আছে দেখতেই পাচ্ছেন। তো পাওয়ার ফিল্টারটা কি যখন ওরা নোংরা পড়ে অনেকটাই পরিষ্কার করে দেয়, এবং সপ্তাহে একবার যদি পরিষ্কার করেন কিংবা 10-15 দিনও যদি একবার ফিল্টারটা পরিষ্কার করে দেন তাতেই যথেষ্ট, জল পরিষ্কার থাকে। আমি জল পাল্টাই মোটামুটি আপনার 2-3 মাসের পরে, তাও 25%-30% জল ফেলে দিই, আবার নতুন জল দিই, দিয়ে মেডিসিন দিতে হয়, মেডিসিন দিই, একটু লবণ দিই, চলে যায়। খুব বেশি হলে অ্যান্টিবায়োটিক দিতে পারেন আপনি জল চেঞ্জ করবেন যখন। আর পুরো জল চেঞ্জ করি মোটামুটি 6 মাসের পরে, 6-7 মাসের বেশি। তখন অ্যাকোয়ারিয়ামকে পুরো নাবিয়ে তাকে একদম ধোয়া মাজা করে আবার নতুন জল দিই। জলটা দিয়ে আমরা যেটা কেনা জল খাই, যে ড্রামে করে পাওয়া যায়, সেই জলটাই দিই। তার জন্য জলটি একটু পরিষ্কার থাকে আর ভালোও হয় জলটা। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এখানেই রাখছি তাহলে আজকে, ধন্যবাদ।